হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে ওয়েলকাম করছি ট্রিক ট্যাগ বিডির নতুন একটা ভিডিওতে। এবং আজকের ভিডিওতে আমরা রিভিউ করব Xiaomi Redmi Note 6 Pro। এবং আজকের ভিডিওগুলো আমরা কালেক্ট করেছি এটিসি, অ্যান্ড্রয়েড টোটো কোম্পানি, সোহাগ 360 ডিগ্রি, দ্য টেক ডক্টর এবং জিএসএম এরিনা থেকে। এবং সবগুলো ভিডিও আমরা ক্রিয়েটিভ কমন্সের আন্ডারে ব্যবহার করছি। Xiaomi Redmi Note 6 Pro এই ফোনটি কিনতে গেলে আপনাকে খরচ করতে হবে 332 জিবির ক্ষেত্রে 17,000 থেকে 19,000 টাকা এবং 464 জিবির ক্ষেত্রে 22,000 টাকা, অর্থাৎ এটাকে বাজেট ফোন বলা যেতেই পারে। এই ফোনটিতে দেওয়া হয়েছে 6.6 ইঞ্চি HD LCD ডিসপ্লে এবং অপ্রত্যাশিতভাবে নচটা একটু বেশি বড়। ডান পাশে ভলিউম কি এবং পাওয়ার কি আছে, মাইক্রোফোন এবং স্পিকার ফোনের বটমে আছে, তাই টেবিলের উপর ফ্ল্যাট করে রাখলেও সাউন্ড শোনা যাবে। হেডফোন জ্যাক আছে উপরের দিকে। হাইব্রিড সিম স্লট দেয়া আছে, কিন্তু ডেডিকেটেড মাইক্রো এসডি কার্ড স্লটটা নাই। চলুন এবার মেন জায়গায় আসি। ক্যামেরা, অবশ্যই ক্যামেরা। ফ্রন্ট ক্যামেরায় ডুয়াল ক্যামেরা হিসেবে থাকছে 20 মেগাপিক্সেল প্রাইমারি অ্যান্ড 2 মেগাপিক্সেল সেকেন্ডারি ক্যামেরা। পেছনে দেওয়া হয়েছে 12 মেগাপিক্সেল প্রাইমারি এবং 5 মেগাপিক্সেল সেকেন্ডারি ক্যামেরা। এবং ইউজারদের থেকে যেটুকু জানা গেছে, ক্যামেরায় ফটোগ্রাফি পারফরমেন্স ভালো থাকলেও ভিডিওগ্রাফি ছিল খুবই বাজে এবং লো লাইটে একেবারে বিচ্ছিরি অবস্থা। ফিঙ্গারপ্রিন্ট যথেষ্ট ফাস্ট থাকলেও ফেস আনলকিং ছিল খুবই স্লো। প্রসেসর হিসেবে দেওয়া হয়েছে স্ন্যাপড্রাগন 636 এবং অক্টাকোর 1.8 গিগাহার্টজ প্রসেসর। দেওয়া হয়েছে 4000 mAh নন রিমুভেবল লং লাইফ লিপো ব্যাটারি। একবার চার্জ দিলে সারাদিন অনায়াসে চালিয়ে নেওয়া সম্ভব, আপনি চাইলে বেশিক্ষণও চালাতে পারেন। সো এই ছিল আমার জানা বিষয়গুলো। যদি কোনো কিছু মিস করে থাকি প্লিজ কমেন্ট বক্সে জানিয়ে দিন, লাইক দিতে ভুলবেন না। আর এমন আরও ভিডিও পেতে প্লিজ সাবস্ক্রাইব করুন ট্রিক ট্যাগ বিডিকে। এবং ধন্যবাদ জানাচ্ছি এটিসি, অ্যান্ড্রয়েড টোটো কোম্পানি, সোহাগ 360 ডিগ্রি এবং জিএসএম এরিনাকে খুবই চমৎকার সব রিভিউ তৈরি করার জন্য। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।